হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করছেন। আর আমিও সবাইকে সাবস্ক্রাইব করছি। আর যাদের আমি সাবস্ক্রাইব করতে পারছি না বা আমি করিনি, তারা একটু আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন। আমি অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করে দেব। তো চলুন, আজকে দারুণ একটা ব্লগ নিয়ে এসে গেছি। তো ব্লগটা হচ্ছে, দেখুন, সবুজ চা বাগানের পাশে যে পাহাড়ি নদীটা, এই নদীতে এখন জল নেই। এই নদীতে বর্ষাকালে প্রচুর পরিমাণে জল থাকে। তো সেই দৃশ্যটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। তো চলুন যা। আপনারা দেখতে পাচ্ছেন সামনে এই যে চা বাগানের পাশেই দেখুন যে নদীটা, সেই নদীটার যে চিত্রটা, সেই চিত্রটা একটু আপনাদের সামনে আমি তুলে ধরেছি। দেখুন কি দারুণ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা সৌন্দর্য। এটা হচ্ছে কালিম্পং জেলা, কালিম্পং ডিস্ট্রিক্টের নাম তো সবাই শুনেছেন। তো সেই কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যেই আমি আছি। দেখুন, আপনাদের একটু দেখিয়ে দিই, ভালো করে দেখিয়ে দিই। দেখুন কি দারুণ সুন্দর সৌন্দর্যে ভরা প্রাকৃতিক সৌন্দর্য। দেখি আরও কি কি আছে, চলুন যাই। তো চলুন সামনের দিকে আমরা আরও এগোতে থাকি আর দেখতে থাকি যে সমস্ত জিনিসগুলো আছে সেইগুলো সম্পর্কে আপনাদেরকে তথ্য দিতে থাকি। দেখি আরও কি কি আছে, চলুন যাই। দেখতে পাচ্ছেন আমি এখন একটা চা বাগানের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে চা বাগান এবং চা বাগানের ওই দূরে যে নদীটা আপনারা দেখলেন, সেটা সত্যিই একটা দারুণ সুন্দর সৌন্দর্য। এখানে প্রচুর পরিমাণে চিতাবাঘ এবং হাতি, গন্ডার, এছাড়া আছে ময়ূর, এছাড়া বিভিন্ন রকমের তেন্দুয়া, এই ধরনের বিভিন্ন রকমের যে জিনিস, মানে হিংস্র জন্তু জানোয়ারগুলো, সেগুলো কিন্তু দেখা যায়। আর এই দেখুন, আমি এখন দাঁড়িয়ে আছি এই অনেকটা উঁচুতে। ওই দেখুন দূরে যে নদীটা আপনারা দেখলেন, সেই নদীটার যে দৃশ্য, সেই দৃশ্যটা আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদের। এখন আমি এখন পাহাড়ের উপর থেকে এই নদীটার যে দৃশ্য, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই যে চা বাগান, এই চা বাগানের যে অপরূপ একটা সৌন্দর্য মিশেল, সেই মিশেলটা কিন্তু আপনাদেরকে আমি তুলে ধরেছি। তো আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগছে। আর অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন সামনে যে গাড়িগুলো যাচ্ছে, ওটা হচ্ছে একটা ন্যাশনাল। তো এই ন্যাশনাল হাইওয়ের পাশেই রয়েছে চা বাগান এবং পাহাড়ি নদী। সেই নদীর যে দৃশ্য, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। হ্যালো বন্ধুরা, আমি এখন চা বাগানের মধ্যে দিয়ে আরও সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আপনাদেরকে দারুণ সুন্দর সৌন্দর্যে ভরপুর যে দৃশ্য, সেই দৃশ্যগুলো দেখাতে থাকছি। তো চলুন যাই। এগিয়ে চলেছি সামনের দিকে আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, পেছনে চা বাগান, পাশে চা বাগান, সামনে চা বাগান, আর চারিদিকে শুধু চা বাগান। আর এই যে পাহাড়ের যে নদী, সেই নদীটার আপনারা দেখতে পাচ্ছেন কি দারুণ সুন্দর একটা সৌন্দর্য। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন। এবং আরও দারুণ দারুণ সৌন্দর্যপূর্ণ স্থান দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, ট্রাভেলার গাইডের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন আরও আপনাদেরকে জানাতে থাকি আর তথ্যগুলো দিতে থাকি। তো এটা হচ্ছে কালিম্পং জেলা, কালিম্পং ডিস্ট্রিক্টের নাম নিশ্চয়ই শুনেছেন। আর এই কালিম্পং ডিস্ট্রিক্টের যারা এসেছেন একবার, তারা দেখেছেন যে এর যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যটা কিন্তু সত্যিই অসাধারণ। তো চলুন আরও দেখতে থাকি। ওই দেখুন দূরে আছে, দেখুন পাহাড় থেকে চা বাগান এবং পাহাড়ি নদীর যে সৌন্দর্য, যেটা বলছিলাম, এই নদীতে বর্ষাকালে প্রচুর জল থাকে। আর এই নদী কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে, আপনারা সেই দৃশ্যটা দেখেইছেন। তো চলুন একটু সামনের দিকে আমরা যাব এবং যেতে যেতে আপনাদেরকে একটু দেখিয়ে দেব যে কি অসাধারণ একটা সৌন্দর্যে ভরপুর প্রাকৃতিক সৌন্দর্য, যে সৌন্দর্য হয়তো অনেকে দেখেননি। তো তাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি এই ভিডিওটা, অবশ্যই সম্পূর্ণ দেখবেন। দেখুন, আমি এগিয়ে চলেছি পাহাড়ি এবড়ো খেবড়ো রাস্তা ধরে সামনের দিকে। যখন তখন এখানে চিতাবাঘ বের হতে পারে, তেন্দুয়া বের হতে পারে, তাই সবসময় একটু সাবধানে। আর এই সাবধানতা অবশ্যই আপনার সুরক্ষা দেবে। তো দেখুন, আমি চলে এসেছি একদম পাহাড়ি নদীর কর্নারে। তো দেখতে থাকুন। এই দেখুন কেমন লাগছে অবশ্যই জানাবেন। যখন বর্ষাকালে জল হয়েছিল, তখন প্রচণ্ড জলের স্রোতে চা বাগানের পাশের যে দৃশ্যগুলো দেখেছেন, সেই দৃশ্যটা এই যে ভেঙে গেছে। তো এটা কিন্তু ওই মানে জলে হয়েছিল যখন, তখন কিন্তু ভেঙে। তো প্রচণ্ড পরিমাণে স্রোত থাকে। আর ওই দূর থেকে বয়ে এসেছে পাহাড়ি নদী, সেই পাহাড়ি নদীর প্রচণ্ড জলের স্রোত থাকে। সেই জলের স্রোতটা কিন্তু এই চা বাগানগুলোর
যে পাশের যে জায়গা, সেই জায়গাটা ভেঙে গেছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি একদম পাহাড়ি নদীর কিনারায়। দেখুন, আপনাদের একটু দেখিয়ে দিই, দেখুন। আর এই যে পাহাড়ি নদীর কিনারার পাশেই রয়েছে দেখুন চা বাগানের সৌন্দর্য, দারুণ সুন্দর। তো আমি সামনের দিকে এগিয়ে যাব আর দেখতে থাকবো আর দেখাতে থাকবো যে কি দারুণ সুন্দর একটা সৌন্দর্য। তো চলুন, আমি এখন সেই এগিয়ে চলেছি পাহাড়ি রাস্তার এবড়ো খেবড়ো যে জায়গা, সেই জায়গা দিয়ে। আর সামনের তো অবশ্যই একটা অ্যাডভেঞ্চার জায়গা। তো আমি এগিয়ে চলেছি আর সামনের দিকে এগিয়েই চলেছি। দেখুন আপনারা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, দারুণ সুন্দর সৌন্দর্য। দেখিয়ে দিই আপনাদের। দার্জিলিং, কালিম্পং, এই জায়গাগুলো হচ্ছে সত্যি অসাধারণ সুন্দর একটা মিশেল, যেখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসেন। তো আমি যেখানটায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটা একটু ব্যাকওয়ার্ড জায়গা। তো সেই ব্যাকওয়ার্ড জায়গাতে এখনও পর্যটক আসেনি। আর এই সময়টা ছিল সকালের দিকে। তো সকালের দিকে থাকার জন্য এখানে এখনও পর্যন্ত আসেননি। তো অবশ্যই আসবেন। তো ওনারা আসবেন এবং যে সমস্ত পর্যটকরা আসেন, সেই পর্যটকরা কিন্তু যে মজাটা নিয়ে যান, সেই মজাটা কিন্তু প্রতি বছর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি আপ টু মার্চ পর্যন্ত কিন্তু এই আনাগোনা বা আসা যাওয়া থাকে। তো আপনারা অবশ্যই আসবেন, আপনাদেরকেও আসার আমন্ত্রণ জানাই। তো আগে চলুন দেখি কি কি আছে। দূর থেকে দেখুন যে সৌন্দর্য, ওই দূরে আপনি যত দূরে দেখবেন শুধুই চা বাগান আর চা বাগান। যত দূরে চোখ যাবে শুধু চা বাগানের সৌন্দর্য আর চা বাগানের সৌন্দর্য। এই দেখুন পাহাড়ি নদীটার যে দৃশ্য, সেই দৃশ্যটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের দৃশ্যগুলো আপনাদের বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবেন, যাতে তারা এই ধরনের তথ্যগুলো জানতে পারে আর এমন ধরনের সৌন্দর্য তারা দেখে অনুপ্রাণিত হয়ে তারাও আশা প্রকাশ করে। কারণ আপনার একটা শেয়ার বা আপনার একটা তথ্য অবশ্যই এই ভিডিওটার মানটা বাড়িয়ে দেবে। তো যাই হোক, অবশ্যই আপনারা আসবেন এবং এসে এই ধরনের সৌন্দর্যপূর্ণ যে জায়গাগুলো আছে, সেই জায়গাগুলোকে দর্শন করবেন। দর্শন করে আপনার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা সবার সামনে তুলে ধরে আরও 5 জনকে আপনি মোটিভেট করবেন, যাতে তারা আনন্দ উপভোগ করতে পারে। দেখুন পৃথিবীতে কি আছে, পৃথিবীতে তো এগুলোই আছে। আজকে আমরা আছি, পরে কে কোথায় যাব, তো এই হচ্ছে বিষয়। তাই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো যে সমস্ত বন্ধুরা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।